वेलकम माय न्यू वीडियो वीडियो बनाच्छी आज के मेदनापुर बाइक पॉइंट थेके। तो किछु आज के नतून नतून गाड़ी एक बारी धमाका देवपाली ऑफर निये आमरा आज के वीडियो बनाबो। तो एक बारी हट हट गाड़ी किछु आमी देखाबो, किछु गाड़ी देखाबो किन्तु गाड़ी बहुत रयेछे। तो आमी किछु गाड़ी दस वीडियो देखाबो। तो सर्वप्रथमे आमी देखाबो जेटा हलो सबथेके सबारी फेवरेट गाड़ी, सेटा हलो हिरो सुपार स्प्लेंडर BS4 एर गाड़ी। आमी आगे पूरा गाड़ीटार वीडियोटा देखाबो, तारपर आमी प्राइसटाओ बोले देबो। तो आगे प्रथम देख टायर देख कलर ए टू जेड हमें सब देखिए देव, तब प्राइस एट BS4 i3s गाड़ी सुपार स्प्लेंडर हिरो। सुपार स्प्लेंडर i3s हमारे एन चार पिस रही है, से चार ही घूमिए देखो। तो ये 2008 साल गाड़ी रही है, मेदनापुर रेजिस्ट्रेशन 8 गाड़ी एक बार ही को रिपेयर नहीं, कम्पानी कलर रही है, टायर कलर ए टू जेड एक बार फ्रेश कंडिशने पा कम चला गाड़ी। एटार प्राइस आज मात्र पे जा 55,000 पे जा 55,000 सुपार स्प्लेंडर BS4 i3s आपनी पा मेदनापुर बाइक पॉइंटे। मेदनापुर बाइक पॉइंट एर आगे बहु वीडियो छेड़े, सबाई जाने जे LIC ओखने, किन्तु एटा LIC ओखने ना, एटा गोलकुआ चौक। मेदनापुर बाइक पॉइंट गूगल मैपे सार्च कर देखें जो मेदनापुर बाइक पॉइंट गोलकुआ चौके आ, गोलकुआ चौक मेदनापुर कलेजर का चार माथा मोड़टा आछे, ओइखाने देखबेन एकटा गलिर मुखेई एकटा बोर्ड दिया रयेछे बाइक पॉइंटेर, ओई गलिते ढुकते हबे एकटु गलिर मध्ये। तो मेदनापुर बाइक पॉइंटे प्रत्येकटा गाड़ी होलसेल रेटे दिया हय। मेदनापुरे बहु शोरूम रयेछे, मेदनापुरेर बाइरेओ बहु शोरूम रयेछे। आपनारा आगे चारदिके घुरे जाचाइ करे देखे निन रेटे कि फाराक आछे, केन आमि होलसेल करी गाड़ी। आमार खड़गपुर बाबा हुंडा एंड बुलेट शोरूम जा गाड़ी एक्सचेंज हय टोटाली गाड़ी आमि तुले प्रतिदिन होलसेल करी। किछु करेंट करेंट भलो भलो गाड़ी एखान थेके रिटेलो करा हय, किन्तु ओई होलसेल रेटे। और एर आगे बहु वीडियो छेड़ेछि, ओखाने आमार वीडियोते कन्टैक्ट नम्बर तो दियाई थाके, आपनि कल करे कन्टैक्ट करते पारेन। और कारो जदि एरकमो जदि सिस्टम थाके जे आमार एकटा गाड़ी आछे ओटाके एक्सचेंज करे आमि अन्य गाड़ी निते चाइ, सेरकम फैसिलिटी रयेछे। केउ जदि चाय जे ना आमि एई गाड़ीटार आमार 50,000 दाम आछे आमि एटाके फाइनान्स करते चाइ, फाइनान्स सेई सुविधाओ रयेछे, फाइनान्स करेओ निते पारेन। তো চলুন এটা আমি দেখালাম সুপার স্প্লেন্ডার BS4 এর i3s মানে 55,000। আচ্ছা তারপরে আবার নেক্সট দেখাবো এটা 2020 সালের হুন্ডা লিভো 110 cc, মাইলেজ খুব ভালো এতে, ডিস আছে সামনে, এটা পেয়ে যাবেন মাত্র 48,000। মানে এগুলো সব প্রত্যেকটা গাড়ি দেখুন অফারে দেওয়া হচ্ছে, কেন 2020 সালের BS4 মানে BS4 এর একবারই যখন লাস্ট যখন বন্ধ হয় সেই সময় BS6 আসবে, সেই সময়ের গাড়ি এটা, মানে 2020 গাড়ি। দেখতেই পাচ্ছেন নাম্বার প্লেট এটাও মেদিনীপুর স্টেশন রয়েছে, 5 ইন্স্যুরেন্স রয়েছে। টায়ার কালার একটু যেটা করে ফ্রেশ কন্ডিশনে পাবেন, এটা মাত্র পেয়ে যাচ্ছেন 48,000, 48,000। এটা আপনি ক্যাশেও নিতে পারেন ফাইন্যান্সেও নিতে পারেন, মাত্র পেয়ে যাচ্ছেন 48,000। আচ্ছা তারপরে আমি দেখাবো এটা রয়েছে হুন্ডা অ্যাক্টিভা 2008 সালের গাড়ি, এটা দেখুন কোম্পানি গার্ড লাগানো রয়েছে আর কোনো রিপেয়ার নেই, কোম্পানি কালার রয়েছে, ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে। আমি সামনে পিছনে দুইদিকে আমি ভিডিওটা আমি দেখাবো। এটা পেয়ে যাবেন মাত্র 40,000 পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন টায়ার কালার কোনো সার্ভিসিং নাই, আনসার্ভিসিং অবস্থায় দেখাচ্ছি, যে কোনো পালিশ করে ডিজেল মেরে এ করে ওসব কোনো আমরা ভিডিও বানাই না, যা কন্ডিশনে থাকে সেই কন্ডিশনেই আমি ভিডিও বানাই, প্রত্যেকটা ভিডিওতে আপনি দেখে নেবেন। তো এটা পেয়ে যাবেন মাত্র 40,000 খড়গপুর রেজিস্ট্রেশন 2018 সালে রেজিস্ট্রেশন করা আছে, নাম্বার প্লেট আপনি অনলাইনেও সার্চ করে দেখতে পারেন। মিনার ফিনার কার্ড টোটাল একবারে কমপ্লিটলি ফিটিং রয়েছে, এটা মাত্র পেয়ে যাচ্ছেন 40,000। এই যে প্রাইসগুলোতে গাড়ি আমি দিচ্ছি একমাত্র মেদিনীপুর বাইক পয়েন্টে দিতে পারে। মেদিনীপুরে ছড়িয়ে ছিটিয়ে অনেক শোরুম রয়েছে, এখন সব শোরুম যত শোরুম রয়েছে ম্যাক্সিমাম শোরুমে তো আমি গাড়ি দিয়ে হোলসেল করি, কেন যে আমার কাছ থেকে গাড়ি নিয়ে সেল করবে সে তো কিছু প্রফিট করবে, তো একটু দাম তো বেশিই হবে। তো ডাইরেক্টলি আপনারা মেদিনীপুর বাইক পয়েন্ট থেকে গাড়ি কিনুন, আপনারা কম প্রাইসে পাবেন। তারপরে আবার দেখাবো এটা হিরোর গ্ল্যামার, গ্ল্যামার রয়েছে এটা ঝাড়গ্রাম রেজিস্ট্রেশন 2017 এন্ডের মানে 18 BS4 এর গাড়ি। এটা হিরোর গ্ল্যামার রয়েছে 125 cc, আমি আগে ভিডিওটা দেখিয়ে দেবো আমি প্রাইসটা বলে দেবো। এটা পেয়ে যাবেন মাত্র 45,000 পেয়ে যাবেন, 45 2018 সালের গ্ল্যামার পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 মেদিনীপুর বাইক পয়েন্ট। আচ্ছা নেক্সট আমি দেখাবো এবার BS6 এর SP Shine,
BS6 এর এসপি সাইন, এটা 2021 সালের গাড়ি রয়েছে, ব্লু কালারের উপরে কোনো রিপেয়ার নাই, একবারে স্ক্র্যাচলেস, কোনো স্ক্র্যাচ পাবেন না, একবারে ফ্রেশ কন্ডিশনে গাড়ি পাবেন। এটা পেয়ে যাবেন মাত্র 68,000 টাকাতে পেয়ে যাবেন। 68 এসপি সাইন পেয়ে যাচ্ছেন BS6 এর গাড়ি, 2021 গাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন 68,000 টাকায়। তারপর আবার দেখাবো এটা বাজাজ পালসার 150cc, আপনার 2018, এটাও BS4 এর গাড়ি, পালসার পেয়ে যাচ্ছেন 2018 সালের 150, যে গাড়ি এখন মিনিমাম আপনার কিনতে গেলে নতুন 1.5 লাখের কাছাকাছি দাম আছে, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকাতে পেয়ে যাবেন। 40,000 টাকাতে পালসার 150cc, আপনার 2018 সালে রেজিস্ট্রেশন রয়েছে, আপনি পেয়ে যাবেন 40,000 টাকায়, মাত্র 40,000, 40,000 টাকাতে পাচ্ছেন পালসার 150। এরপরে আবার দেখাবো হর্নেট, এটা 2017 সালের গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র 38,000 টাকাতে পেয়ে যাবেন। 38, এগুলো স্পেশাল কিছু অফারে রয়েছে, এই অফারেই পাবেন, কেন কালী পূজার পরে এই রেটে পাবেন না, এগুলো সব কালী পূজা করি দেওয়ালি ধামাকা অফার, সব অফারে গাড়িগুলো ছাড়া হচ্ছে, কেন প্রত্যেকটা ভিডিওতে আমি কিছু অফার দিই, কোনো সময় ফুল ট্যাঙ্ক তেল, কখনো হেলমেট, কখনো গাড়িতে ডিসকাউন্ট, মানে এইসব ডিসকাউন্ট আমার প্রত্যেকটা ভিডিওতে থাকে, তাই জন্য এটা মাত্র 38,000 পাচ্ছেন 2017 সালের হর্নেট BS4 এর গাড়ি, মেদিনীপুর বাইক পয়েন্টে। আচ্ছা, এরপরে দেখাবো আপনার হুন্ডা এভিয়েটার, হুন্ডা এভিয়েটার পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকাতে, দেখতে পাচ্ছেন কালার টায়ার A to Z সব ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, মাত্র 30,000 টাকাতে পেয়ে যাচ্ছেন হুন্ডা এভিয়েটার। এটা সুজুকি জিক্সা রয়েছে নেকেটে, এটাও BS4 এর গাড়ি, 2018 সালের গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকাতে পেয়ে যাবেন, 35, যা রেট বলা হচ্ছে সেম রেটেই আপনার পাবেন, কোনো বেশি 1 টাকাও বেশি লাগবে না, শুধু নাম চেঞ্জ আপনার আমরা করে দেবো, কিন্তু সেই খরচটা আপনাকে দিতে হবে। আমি এই যে রুমের মধ্যে যেসব গাড়ি দেখালাম, এছাড়া আরও গাড়ি আছে, আমি সেটাও দেখাচ্ছি। এই একটা সুপার স্প্লেন্ডার, 2017 সালের গাড়ি, কোনো সার্ভিসিং নাই, জাস্ট এই ঢুকেছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করা রয়েছে, ক্যাশ পয়সার গাড়ি, দেখতে পাচ্ছেন একবারই যে গাড়ি, কোনো কালার ফালার কিচ্ছু যে না করি রিপেন্ট করা নাই, কোম্পানি কালার, এটা BS4 এর সুপার স্প্লেন্ডার, BS4 এর খুবই কম পাওয়া যায়, এটা পেয়ে যাবেন মাত্র 48,000 টাকাতে পেয়ে যাবেন, 1 টাকাও কম হবে না, বেশিও নেব না। 48 সুপার স্প্লেন্ডার BS4 এর 2017 গাড়ি। আচ্ছা, এরপরে আবার দেখাবো হিরো ডুয়েট, এটা 2017 গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র 38,000 টাকাতে পেয়ে যাবেন, 38। আচ্ছা, এরপরে আবার নেক্সট দেখাবো, এটা হলো বাজাজ প্লাটিনা 100cc 2021 সালের গাড়ি, BS6 গাড়ি, 2021 বাজাজ প্লাটিনা, খুব মাইলেজের 80-এর কাছাকাছি মাইলেজ আছে, বাজাজ প্লাটিনা সবাই জানে যে মাইলেজের রাজা, এটা পেয়ে যাবেন মাত্র 48,000, 48,000 টাকাতে পেয়ে যাচ্ছেন বাজাজ প্লাটিনা 100cc 2021 সালের গাড়ি, মাত্র 2.5 বছরের গাড়ি, পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকাতে, 48। এরপর আবার দেখাবো অ্যাক্টিভা, 2011 সালের গাড়ি, ক্যাশের গাড়ি, ইন্স্যুরেন্স সব কিছু আপডেট রয়েছে, আর গার্ড কোম্পানি গার্ড লাগানো রয়েছে, কোনো রিপেন করার নেই, এখন অবধি কোম্পানি কালার রয়েছে, কোনো সার্ভিসিংও নাই, এখন আনসার্ভিসিং অবস্থায় আমি ভিডিওটা দেখাচ্ছি। দেখুন 2011 সালের গাড়ি মাত্র রান হয়েছে 39,000, তাহলে কী হারে গাড়িটা আপনার কত টিপটপ কন্ডিশনে রয়েছে, এটা পেয়ে যাবেন মাত্র 28,000 টাকাতে পেয়ে যাবেন, 28। এটা আবার দেখাবো 2019 এন্ডের গাড়ি, একবারই অ্যাক্টিভা 5G, এ রয়েছে নম্বর প্লেট, অনলাইনেও সার্চ করে দেখতে পারেন, অ্যাক্টিভা 5G লেখা রয়েছে, এটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকাতে পেয়ে যাবেন এই কন্ডিশনে, একবার ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো সার্ভিসিং না আনসার্ভিসিং অবস্থায় দেখাচ্ছি, মাত্র পেয়ে যাবেন 45,000 টাকায় 2020 হুন্ডা অ্যাক্টিভা 5G। এরপর আবার দেখাবো হিরোর প্যাশন প্রো, এটা 2012 গাড়ি রয়েছে, এটা পেয়ে যাবেন মাত্র 32,
এবার স্প্লেন্ডার প্লাস, এরপরে নেক্সট আমি দেখাবো এটা প্যাশন প্রো হিরোর 2021-এর একবারে এন্ডের গাড়ি, 22-এরই ধরে চলুন। গাড়ি রান হয়েছে ওই 10,000-এর ভিতরে, একবারে ফ্রেশ কন্ডিশনে BS6-এর গাড়ি। এ রয়েছে নাম্বার প্লেট, সার্চ করে দেখতে পারেন, 2021-এর এন্ডের 8,000 চলা গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র 48,000 টাকাতে পেয়ে যাবেন। তো আমি এইসব গাড়ি দেখালাম, এছাড়া আরও গাড়ি রয়েছে। এবার এখানে দেখুন মেদিনীপুর বাইক পয়েন্টের বোর্ড, এখানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে, ঠিকানা রয়েছে গোলকুয়ার চক পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর কলেজের পাশে। এখানে দুটো কন্ট্যাক্ট নম্বর রয়েছে, প্রথমে যে নম্বরটা রয়েছে সবসময় চাইবেন যে ওই নম্বরে কল করতে, ওই নম্বরে যদি কোনো কারণে না পান তাহলে নেক্সট আরেকটা নম্বর রয়েছে এখানে, এই নম্বরটাতেও কল করতে পারেন। তো পুরো আজকে দেখলুন ভিডিওটা, পুরো আমি গাড়িগুলো দেখালাম, আর পুরো ভিডিওটাকে দেখুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ডট করুন, আরও নতুন নতুন গাড়ি দেখছেন আমি ভিডিও ছাড়ি। তো ধন্যবাদ, থ্যাংক ইউ।